বন্ধুরা যারা পাখির জন্য বিভিন্ন ধরনের ব্লক খুঁজতেছেন, তুলসী ব্লক, নিম পাতার ব্লক, জিঙ্ক, মানে হচ্ছে যারা পাখির ব্রিডের ক্ষেত্রে কোনো সমস্যা না হয় সেগুলো নিয়ে আমরা একটু এই ভাইয়ের সাথে আলাপ আলোচনা করবো এবং ওইগুলোর গুণাগুণ সম্পর্কে জানার চেষ্টা করবো। ভাই, নিম পাতার ব্লকটা কি কাজ করে ভাই? নিম পাতার ব্লকটা পেটের অসুখ, যেমন ডায়রিয়া, সবুজ পায়খানা বা কৃমি জাতীয় যে প্রবলেমটা, সেই প্রবলেমের জন্য নিম পাতার ব্লকটা কাজ। নিম পাতা করে, তাই না? আচ্ছা, আর এখানে লিভার টনিকের জন্য কি কি, এটা কিসের জন্য? লিভার টনিকটা হলো পাখির লিভারটা সুস্থ রাখে এবং পাখিটা সবসময় চনমনে থাকে, ঝিমাবে না, তাই না? তো এগুলোর প্রাইস কত করে যাচ্ছে? সব কি একই প্রাইস নাকি কম বেশি প্রাইস দাম আছে? কম বেশি আছে। আচ্ছা, যেমন নিম পাতা কত? নিম পাতাটা 50 টাকা পিস, লিভার টনিক 50 টাকা পিস। 50 টাকা আছে। তুলসী পাতার ব্লকটা ভাই? তুলসী পাতার ব্লকটা হচ্ছে 30 টাকা পিস। তুলসী পাতাটা ঠান্ডা সর্দির জন্য, ঠান্ডার কাজে লাগে। এগুলা কি দেওয়ার জন্য শুধু লাগাই দিলেই হবে নাকি কোনো রকমের আপনার ভেঙে টেঙে পানির লগে ভিজায় রাখতে হবে? এই ধরনের কোনো অপশন আছে? যেমন এই যে খাঁচার মধ্যে এই যে হুক আছে, হুক দিয়ে এইভাবে ঝুলিয়ে দিতে হবে। আচ্ছা, শুধু ঝুলাই দিতে হবে, মানে পাখি নিজের ইচ্ছা মতো, মানে প্রত্যেকটা ইয়ের এখানে হুক আছে, যা শুধু দর্শকরা বা পাখি যারা পালে তারা শুধু ঝুলাই দিবে আর কি, না? ইনশাআল্লাহ। এগুলো আপনারা নিজেরাই তৈরি করেন? না, এটা এমজে বার্ডস এম্পোরিয়ামের প্রোডাক্ট। আচ্ছা, এমজি বার্ডস এম্পোরিয়ামের প্রোডাক্ট। আচ্ছা, আমরা এটার সম্পর্কে জানবো। আর একটু জানি আয়রন ব্লকটা কি ভাই? আয়রন ব্লকটা হলো ফিমেল পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়। প্রজনন ক্ষমতা বাড়ায় আয়রন। মেয়ে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়, আর ভিটামিন ই হচ্ছে ছেলে পাখির প্রজনন ক্ষমতা বাড়ায়। আমি যদি সহজ ভাষায় বুঝিয়ে বলতে যাই, সেক্ষেত্রে আপনাদের যাদের পাখি আগে ডিম বাচ্চা করেছে তারা ভিটামিন ই এবং আয়রন এই দুইটা ব্যবহার করবে। আর যাদের পাখি আগে ডিম বাচ্চা করে নাই তারা ক্যালসিয়াম এবং জিঙ্ক এই দুইটা ব্যবহার করবে। এই দুইটা জিঙ্ক ব্যবহার করবে। আচ্ছা, ভিটামিন ই ব্লকের প্রাইস কত যাচ্ছেন ভাই? ভিটামিন ই ব্লক 50 টাকা করে, আয়রন 50 টাকা করে, ক্যালসিয়াম 30 টাকা, মিনারেল 30 টাকা এবং জিঙ্ক 50 টাকা। এই যে মিনারেল ব্লকটা কি কাজ করে ভাই? মিনারেল ব্লকটা হলো মাল্টিভিটামিনের মতো কাজ করে, পাখির গ্রোথ বাড়ায়। বিশেষ করে বেবি বার্ড যে সকল খাঁচায় আছে, ও এই মিনারেল ব্লকটা দিলে দেখা যায় বাবা পাখি মা পাখি মিনারেল ব্লকটা খেয়ে বাচ্চাকে খাওয়ায় এবং বাচ্চার গ্রোথটা খুব তাড়াতাড়ি হয়। বাচ্চার গ্রোথ, মানে গ্রোথ জন্য এইটা খুব ভালো আর কি। আর এই ক্যালসিয়াম গুলো পাখির ক্যালসিয়ামের ঘাটতি দূর করে দেয়, আর ব্রিডিং মোডে নিতে ব্রিডিং মোডে আনে। আর জিঙ্কটা হচ্ছে পাখিকে ব্রিডিং মোডে আনার ক্ষেত্রে সহায়তা করে, ডিমটা জমতে সাহায্য করে। পাখি যে ডিম পারে সেই ডিমটা জমতে সাহায্য করে আর কি। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একটা কিউআর কোড দেখা যাচ্ছে। এগুলো এটা হচ্ছে আপনার কি পাখির চিকিৎসা সেবা পেতে? এটা এমজে বার্ডস এম্পোরিয়ামের পক্ষ থেকে এই সেবাটা দেওয়া হচ্ছে। আচ্ছা, পাখির ফ্রি চিকিৎসা সেবার জন্য, ফ্রি চিকিৎসার জন্য এটা স্ক্যান করলেই মোটামুটি আপনারা এইটার তথ্য দর্শকরা জানতে পারবে, না? জি। আচ্ছা, এগুলো কি শুধু কি এখানে বিক্রি করেন নাকি আপনারা কোথাও মানে কোনো শোরুম আছে বা আপনারা অনলাইনে পার্সেল দিয়ে থাকেন? অনলাইনের মাধ্যমে এটা বিভিন্ন গ্রাহকের কাছে দেওয়া হয়। সেক্ষেত্রে আমি যে কিউআর কোডটা দেখালাম, অথবা কিউআর কোড যদি স্ক্যান করতে না পারেন, ফেসবুকে গিয়ে এমজে বার্ডস এম্পোরিয়াম লিখলেই ওই গ্রুপে চলে আসবে। ওই গ্রুপে যদি আপনার কয়টা ব্লক লাগবে, আপনার ঠিকানা কি জানিয়ে দিবেন, কোম্পানি থেকে আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া। আচ্ছা, তার মানে আপনাদের ফেসবুকের গ্রুপও আছে এবং হচ্ছে ওইখানে কিউআর কোডের সিস্টেম ইনফরমেশনও আছে যেগুলো নিতে পারেন। তাছাড়া বন্ধুরা যদি আমি আপনাদেরকে আরেকটু দেখাই দিই, এখানে পাখির, আচ্ছা আপনারা তাহলে ডিএনএ টেস্ট করাইতেছেন এখন? তাহলে এমজে বার্ডস এন্ড এম্পোরিয়ামের থেকে আপনারা যারা পাখির ডিএনএ করাইবেন, তারা ডিএনএর ক্ষেত্রে কি আপনারা এসে স্যাম্পল সংগ্রহ করেন নাকি স্যাম্পল আপনাদেরকে পাঠাই দিতে হবে? সেক্ষেত্রে ডিএনএ টেস্টের জন্য আপনি এমজে বার্ডস এম্পোরিয়াম গ্রুপে আপনি জানাবেন, আপনার ঠিকানা জানিয়ে দিবেন। এমজে বার্ডস এম্পোরিয়াম থেকে রিপ্রেজেন্টেটিভ আপনার খামারে বা আপনার বাসায় এসে ফেদার স্যাম্পল কালেক্ট করে নিয়ে যাবে। আচ্ছা, ঠিক। তাহলে মোটামুটি বলা চলে যে বর্তমানে আমাদের দেশের যে ডিএনএ টেস্টের সমস্যার সমাধান ইনশাআল্লাহ হয়ে গেছে। হোম সার্ভিস, মানে হোম সার্ভিস দিয়ে দিচ্ছেন, মাশাআল্লাহ। তা ভাই, আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু বলবেন? আমার নাম হচ্ছে হাসান, এমজে বার্ডস এম্পোরিয়াম। ফোন নাম্বার 01312404999। ধন্যবাদ ভাই। আপনাকেও ধন্যবাদ।